আমাদের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে এনকে ব্র্যান্ডের এফডি মেটাল এক্সজস্ট ফ্যান 10 ইঞ্চি সাইজের। তো আমরা প্রথমে যে বিষয়টা খেয়াল করবো, প্রোডাক্টের সামনের যে দিকটা এটা কিন্তু স্কোয়ার, হ্যাঁ। আর পিছনের দিকটা যদি আমরা একটু খেয়াল করি, পিছনের দিকটা কিন্তু হচ্ছে গোল। সেক্ষেত্রে আপনি সুবিধা যেটা পাচ্ছেন, আপনার দেয়াল কাটা যদি গোল অথবা স্কোয়ার যেটাই থাকুক না কেন, যে কোনো জায়গাতে আপনি ফ্যানটা ইউজ করতে পারবেন। আর ফ্যানটার আমরা সামনে খেয়াল করি, ফ্যানের ব্লেড হচ্ছে এসএস ব্লেড, যে কারণে এটার কার্যকারিতা ব্লেডের অনেক ভালো পাবেন, মানে টেকসইও হবে এবং এটার মোটরটা কিন্তু অনেক হেভি। আমরা ডিটেলসটা ফার্স্টে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যাতে আপনারা বিষয়গুলো খুব সহজে বুঝতে পারেন। সাইজটা এখানে লেখা আছে 10 ইঞ্চি, পাওয়ার হচ্ছে 100 ওয়াট, ভোল্টেজ 220, রেগুলার কারেন্টে ইউজ করতে পারবেন। সিএফএম হচ্ছে 1088 সিএফএম, খুবই পাওয়ারফুল, এয়ার ফ্লো অনেক বেশি হবে এবং মোটর হচ্ছে 100% কপার মোটর, বল বিয়ারিং, মেড ইন চায়না প্রোডাক্ট, হ্যাঁ। তো আমরা যেটা বলছিলাম আপনার এসএস ব্লেডের কথা, এবং এটার মোটরটা কিন্তু অনেক শক্তিশালী, দেখেছেন যে কপার মোটর, আর এটার এয়ার ফ্লোটা অনেক ভালো হবে, হ্যাঁ। আমরা পাশাপাশি একটু মেজারমেন্টও দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ফ্যানটার সাইজ বলেছি 10 ইঞ্চি। সামনের মাপটা যদি আমরা খেয়াল করি, এখানে বডি হচ্ছে 1 ফিট, হ্যাঁ, 12 ইঞ্চি আছে। আর আপনি যেহেতু 10 ইঞ্চি ফ্যান নিবেন, সেক্ষেত্রে আপনার পিছনে গোলটা থাকবে 10 ইঞ্চি, হ্যাঁ। 10 ইঞ্চি থেকে সামান্য ছোট দেওয়া হয় যেন 10 ইঞ্চি পাইপে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। দুদিকেই মেজারমেন্ট কিন্তু 10 ইঞ্চি থেকে সামান্য একটু কম থাকে। আর হাইটটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এটার হাইটটা আপনারা অনেকেই জানতে চান, এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 5.5, হ্যাঁ, একটু কম আছে, 5.5 থেকে 5.4। সো আপনি যদি ওয়ালে দেন, এটা ওয়ালের ভিতরেই থাকবে, ভয়ের কোনো কারণ যে বাইরে চলে যাবে কিনা। তো এটাই ছিল আমাদের মূলত ফ্যানটি। আমরা পাশাপাশি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছি, এটা আপনি বড় গোডাউন রুমে ইউজ করতে পারবেন, এবং পাশাপাশি যদি বড় কিচেন, যারা গরমে অনেক ভুগছেন, তারা গরম থেকে বাঁচতে এটা ইউজ করতে পারবেন। কিচেনে খুবই পাওয়ারফুল কিচেন উড, আশা করছি আর এটা আলাদা করে লাগানোর প্রয়োজন পড়বে না। আর ফ্যানটা কিন্তু আপনারা পাইপলাইনে যেহেতু ইউজ করার কথা বলেছি, এটা সিলিং প্লাস হচ্ছে ওয়াল, দুটো কাজে আপনারা এটা ইউজ করতে পারবেন, হ্যাঁ। সিলিং প্লাস ওয়াল দুটো কাজে, কারণ ফ্যানটা অনেক লাইট ওয়েট, আপনার সিলিংয়ে রাখলেও কোনো খুব এক্সট্রা চাপ পড়বে না, এবং ওয়ালেও রাখতে পারবেন, খুবই টেকসই, বডির ফিটনেসও যথেষ্ট ভালো আছে, হ্যাঁ। আমরা পাশাপাশি আপনাদের এয়ার ব্লোটা বোঝানোর জন্য আরেকটা ডেমো রেডি রেখেছি এখানে। আমরা ব্লোয়িংটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটার পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, বাতাসটা ছাড়ার পরে বুঝতে পারবেন। এয়ার ফ্লোটা কিন্তু যথেষ্ট বেশি, অন্য প্লাস্টিক ফ্যান থেকে অনেক পাওয়ারফুল। আমরা যদি দড়িগুলো খেয়াল করি, খুবই পাওয়ারফুল, খুব দ্রুত উড়ে যাচ্ছে, এবং এয়ার ডেলিভারির সাকশন পাওয়ারটা অনেক ভালো। 10 ইঞ্চি ফ্যানের আমাদের যে ফিডব্যাক, আশেপাশে অনেক ভালো পাবেন আপনারা এই বাড়িতে। আর মূলত যে ফ্যানটা দেখালাম, এটা হচ্ছে আপনার ফুল কপার মোটরের এবং অনেক লং লাস্টিং হবে। তো এটাই ছিল আমাদের এনকে ব্র্যান্ডের এফডি মেটাল এক্সজস্ট ফ্যান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।